हेलो स्टूडेंट्स, नीलकुठी प्लैटफर्मे सकल के आंतरिक अभिनंदन एवं शुभेच्छा जानाई। आज आमरा आलोचना करते चले दशम श्रेणी पाठ्यांशर षष्ठ अध्याय, जार अंतर्गत रही है अहिंस असहयोग आंदोलन पर्व कृषक आंदोलन। अर्थात अहिंस असहयोग आंदोलन चलाकालीन अवस्थाय कृषक आंदोलन कीभावे भारतेर जातीयतावादी राजनीति के प्रभावित करेछिलो बा कीभावे भारतेर स्वाधीनता संग्राम के अनुप्राणित करेछिलो सेई सम्पर्के आजकेर भिडियोते आमरा आलोचना करब। तो अवश्य भिडियोटी शेष पर्यन्त देखबे, भालो लेगे थाकले लाइक करबे एवं बंधुदेर माध्यमे बंधुदेर मध्ये शेयर करबे। तो शुरू करा जाक आजकेर भिडियो। एखाने रयेछे अहिंस असहयोग आंदोलन पर्व कृषक आंदोलन। ताहले स्वाभाविक भावे आमादेर मने प्रश्न जागे जे अहिंस असहयोग आंदोलन बोलते कि बोझाय बा कोन समयकालेर आंदोलन बा कृषक आंदोलन एई अंशे आमरा पढ़ते चलेछि। अहिंस असहयोग आंदोलन अर्थात हिंसा ना करे जे आंदोलन ता हलो अहिंस असहयोग आंदोलन। ये आंदोलन छिलो गांधीजीर नेतृत्वे परिचालित प्रथम सर्वभारतीय आंदोलन। अर्थात गांधीजी नेतृत्व गांधीजी निजे नेतृत्व दिए जे आंदोलन परिचालना करेछिलेन एवं एटी छिलो सर्वभारतीय आंदोलन। अर्थात कोनो एकटी निर्दिष्ट अंचलेर मध्ये सीमाबद्ध छिलो ना, पुरो भारतवर्ष जुड़े ये आंदोलन विस्तार लाभ करेछिलो एवं एर नेता छिलेन महात्मा गांधी। जदि आमरा समयकाल देखी ताहले देखते पाई 1920 ख्रीस्टाब्द पर्यन्त ये आंदोलन चलेछिलो। एवं आमरा देखेछिलाम जे 1920 ख्रीस्टाब्दे लाला लाजपत रायेर अधिवेशने 1920 ख्रीस्टाब्दे लाला लाजपत रायेर कलकाता अधिवेशने अहिंस असहयोग आंदोलनेर प्रस्ताव ग्रहण करा हय एवं नागपुर अधिवेशने अहिंस असहयोग आंदोलनेर प्रस्ताव पेश करा हय। तो अहिंस असहयोग आंदोलनेर समयकाले सारा भारतवर्षव्यापी बेश किछु कृषक आंदोलनेर विस्तार घटे। एवं आमरा देखते पाई जे 1920 ख्रीस्टाब्दे लाला लाजपत रायेर कलकाता अधिवेशने जे प्रस्ताव ग्रहण करा हय छिलो नागपुर अधिवेशने ए प्रस्ताव के कार्यकरी करे कांग्रेसेर वार्किंग कमिटी एवं ए आंदोलनेर नेता हिसाबे एगिए आसेन महात्मा गांधी। तारपर आमरा देखते पाई जे 1922 ख्रीस्टाब्देर उत्तर प्रदेशेर चौरी चौरा आमरा सबाई ए घटनागुलो क्लास एटे आमरा पढ़े एसेछि जे 1922 ख्रीस्टाब्देर 5 फेब्रुआरि उत्तर प्रदेशेर चौरी चौरा नामक स्थाने सेखाने जनतार साथे पुलिसेर संघर्ष हय एवं आमरा देखते पाई जे बिक्षुब्ध जनगण तारा उत्तर प्रदेशेर एकटा थानाय आगुन लागिए देय जे कारणे 22 जन पुलिसकर्मी मारा जाय। एई घटनाय मर्माहत हये महात्मा गांधी अहिंस असहयोग आंदोलन प्रत्याहार करे नेय। ताहले अहिंस असहयोग आंदोलने आमरा कि देखलाम जे अहिंस असहयोग आंदोलन छिलो गांधीजी नेतृत्वे परिचालित प्रथम सर्वभारतीय आंदोलन एवं ये आंदोलन 1920 ख्रीस्टाब्दे सूचना है कलकाता अधिवेशने जार सभापति छिलेन लाला लाजपत राय। सेखाने प्रस्ताव के देवा हुए छिलो बा प्रस्ताव पेश करा हुए छिलो आंदोलन ग्रहण करा हुए छिलो नागपुर अधिवेशने। एवं आमरा देखते पाई जे आंदोलन प्रत्याहार करा हुए छिलो 1922 ख्रीस्टाब्देर 5 फेब्रुआरि चौरी चौरा घटनाय आहत हुए 22 फेब्रुआरि महात्मा गांधी ए आंदोलन प्रत्याहार करे नाय। किंतु ए आंदोलन चलाकालीन बा एर परवर्ती समयों आमरा देखते पाई जे सारा भारतवर्ष जुड़े बेश किछु कृषक आंदोलन गड़े उठे एवं ए कृषक आंदोलन ही हलो आमादेर आजकेर आलोच्य विषय। এবং আমরা দেখেছিলাম যে এর আগের ভিডিওতে যে যখন আমরা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পড়েছিলাম সেখানে আমরা দেখেছিলাম যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় কৃষকেরা এই আন্দোলনে অংশগ্রহণ করেনি। অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন 1905-1911
1905 থেকে 1911-র যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন চলেছিল, সেই আন্দোলনে কৃষক সম্প্রদায় নিজেদেরকে আন্দোলন থেকে দূরে সরিয়ে রেখেছিল। কেন দূরে সরিয়ে রেখেছিল? না না ছিল তাদের কোনো কৃষক কর্মসূচি এবং সেখানে জমিদাররা অংশগ্রহণ করেছিল, তাই কৃষকদের স্বার্থ সেখানে দেখা হয়নি এবং বেশি সংখ্যক মুসলিম ছিল পূর্ববঙ্গে, যে কারণে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে কৃষকেরা এই আন্দোলন থেকে দূরে ছিল। কিন্তু পরবর্তী পর্যায়ে যখন মহাত্মা গান্ধী ভারতের রাজনীতির মধ্যে প্রবেশ করে 1915 খ্রিস্টাব্দে যখন মহাত্মা গান্ধী ভারতীয় রাজনীতিতে প্রবেশ করে, তার পরবর্তী সময়ে আমরা দেখতে পাই যে বিহারের চম্পারণ সত্যাগ্রহে এবং গুজরাটের খেদা সত্যাগ্রহে মহাত্মা গান্ধীর নেতৃত্বে আন্দোলন সফলতা লাভ করে। অর্থাৎ গান্ধীজির সাথে কৃষকদের একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। কৃষকেরা গান্ধীজিকে নিজেদের মানুষ বলে মনে করতে শুরু করে। গান্ধীজির সাধারণ পোশাক, সাধারণ কথাবার্তা তাদেরকে অনেকটা কাছাকাছি এনে দেয় এবং গান্ধীজির নেতৃত্বে যখন অহিংস অসহযোগ আন্দোলন পরিচালিত হয়, তখন দেখা যায় যে কৃষক সম্প্রদায় তারা বিশেষভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। আর যে সকল নেতারা কৃষকদের সাথে জাতীয় আন্দোলনকে একসাথে করতে বড় ভূমিকা নিয়েছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন মদন মোহন মালব্য। আমি নামগুলো বোর্ডের মধ্যে উল্লেখ করে দিচ্ছি যে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে যে সকল নেতারা কৃষকদের সাথে ভালো রকম সম্পর্ক স্থাপন করেছিল, সেই সকল কয়েকজন নেতাদের মধ্যে অন্যতম হলেন মদন মোহন মালব্য, গৌরীশঙ্কর মিশ্র, গৌরীশঙ্কর মিশ্র গৌরীশঙ্কর মিশ্র, ইন্দ্রনারায়ণ দ্বিবেদী ইন্দ্রনারায়ণ দ্বিবেদী, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল, এই সকল নেতারা কৃষকদের সাথে কংগ্রেসের একটা আত্মিক সম্পর্ক গড়ে তোলে। অর্থাৎ অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষকদের কাছাকাছি যে সকল নেতারা এগিয়ে এসেছিল, তাদের মধ্যে অন্যতম হলেন মদন মোহন মালব্য, গৌরীশঙ্কর মিশ্র, ইন্দ্রনারায়ণ দ্বিবেদী, জওহরলাল নেহরু এবং বল্লভভাই প্যাটেল। এদের আপামর চেষ্টার ফলে কৃষক সম্প্রদায় নিজেদেরকে আন্দোলনে অংশগ্রহণ করে এবং তারা ভারতের জাতীয় আন্দোলনের সাথে যুক্ত হয়। জাতীয় আন্দোলনের সাথে যুক্ত হবার অর্থই হলো ভারতকে স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা এগিয়ে আসে। এর আগে যে সকল কৃষক আন্দোলনগুলো ঘটেছিল, সেখানে তাদের লক্ষ্য ছিল কেবলমাত্র নিজেদের স্বার্থ রক্ষা করা, অর্থাৎ নিজেদের করের পরিমাণ কমানো, তাদের জমিদারদের হাত থেকে রক্ষা, সামন্ততান্ত্রিক শোষণের হাত থেকে রক্ষা, এই সকল দাবি দাওয়া নিয়ে তারা আন্দোলন করেছিল। কিন্তু জাতীয় কংগ্রেস তার সাথে যুক্ত হওয়ার ফলে তাদের আন্দোলন ভারতের স্বাধীনতা আন্দোলনের পথে এগিয়ে যায়। তো এই পর্বে, অহিংস অসহযোগ আন্দোলন পর্বে, অর্থাৎ 1920 থেকে শুরু করে আইন অমান্য আন্দোলনের আগে পর্যন্ত, অর্থাৎ 1930-এর আগে পর্যন্ত, এই দীর্ঘ 10 বছর সময়কালের মধ্যে বাংলা, বিহার, উত্তরপ্রদেশ বিভিন্ন অঞ্চলে এক ব্যাপক কৃষক আন্দোলন সংগঠিত হয়। তো এই প্রতিটা অঞ্চলে কারা কারা নেতৃত্বে এগিয়ে এসেছিল এবং কোন কোন রাজ্যে এই আন্দোলন বড় ভূমিকা নিয়েছিল, সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী অংশ।
এই অহিংস অসহযোগ আন্দোলন থেকে শুরু করে আইন অমান্য আন্দোলন পর্যন্ত, অর্থাৎ গান্ধীজি পরিচালিত দ্বিতীয় বৃহত্তম আন্দোলন, যেটা হলো আইন অমান্য আন্দোলন, যার সূচনা হয়েছিল 1930, সেই সময়কালের আগে পর্যন্ত, অর্থাৎ 1920 থেকে 1930, এই সময়কালের আগে পর্যন্ত যে 10 বছর সময়কাল, এই 10 বছর সময়কালের মধ্যে বেশ কিছু অঞ্চলে কৃষক আন্দোলনগুলো জোরদার হয়ে উঠেছিল। তো কোন কোন অঞ্চলে হয়েছিল সে সম্পর্কে আমরা জানব, এবং সেই অঞ্চলে কারা কারা নেতৃত্ব দিতে এগিয়ে এসেছিল সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। তো প্রথমে যারা এগিয়ে এসেছিল যে সকল এলাকা, তার মধ্যে অন্যতম হলো রাজস্থান। রাজস্থান অহিংস অসহযোগ আন্দোলন পর্বে রাজস্থান বড় ভূমিকা পালন করেছিল। রাজস্থানের কৃষকেরা সামন্ততান্ত্রিক শোষণ, বিভিন্ন ধরনের উপকর, অবৈধ কর এবং জমিদারদের অত্যাচার, মহাজনদের অত্যাচার, বিভিন্ন কারণে তারা জর্জরিত হয়েছিল। তারা উদয়পুরের মহারানার বিরুদ্ধে তারা একত্রিত হয়েছিল এবং তারা অহিংস অসহযোগ আন্দোলন পর্বে বড় ভূমিকা পালন করেছিল। তো মেবারের যে সকল নেতারা এখানে এগিয়ে এসেছিল তার মধ্যে অন্যতম হলো মেবারের বিজলিয়া। আমি নামগুলো পরে একে একে উল্লেখ করে যাব। এই সমস্ত নামগুলো হচ্ছে রাজস্থান। রাজস্থানের মধ্যে প্রথমে রয়েছে মেবারের বিজলিয়া। মেবারের বিজলিয়া, মেবারের বিজলিয়া অঞ্চলের বিজয় সিং পথিক এবং মানিকলাল বর্মা, বিজলিয়া অঞ্চলের বিজয় সিং পথিক, এবং মানিকলাল বর্মা, এই দুজন যে জায়গায় নেতৃত্ব দিয়েছিল সেটা হলো মেবারের বিজলিয়া। মেবার রাজস্থানের মেবার, সেই মেবারের বিজলিয়া অঞ্চলে নেতৃত্ব দিয়েছিল বিজয় সিং পথিক এবং মানিকলাল বর্মা। এছাড়া মেবারের ভিল উপজাতিদের নেতৃত্ব দিতে এগিয়ে এসেছিল মতিলাল তেজওয়াত। এই যে ভিল, এটাও হলো মেবারের মধ্যে, মেবারের ভিল উপজাতি। সেই মেবারের ভিল উপজাতিদের নেতৃত্ব দিয়েছিলেন মতিলাল তেজওয়াত। এবং মারোয়াড়ের নেতৃত্ব দিয়েছিলেন জয় নারায়ণ ব্যাস। মারোয়াড়ের নেতৃত্ব দিয়েছিলেন জয় নারায়ণ ব্যাস। এবং আলোরের যে গুরগাঁও, সেই গুরগাঁওয়ে মদনমোহন মালব্য এগিয়ে এসেছিলেন। তাহলে আমরা কি দেখলাম যে রাজস্থানে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন অনুষ্ঠিত হয়, এবং সেখানে নেতৃত্বের মধ্যে কারা ছিলেন? মেবারের বিজলিয়া অঞ্চলে ছিলেন বিজয় সিং পথিক এবং মানিকলাল বর্মা, ভিল উপজাতিদের মধ্যে ছিলেন মতিলাল তেজওয়াত, এবং মারোয়াড় অঞ্চলে ছিলেন জয় নারায়ণ ব্যাস। এদের নেতৃত্বে রাজস্থানের অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সংগঠিত হয়। এরপরে আমরা দেখব যে বিহারের কোন কোন অঞ্চলে গড়ে উঠেছিল এবং কোন মহারাজের বিরুদ্ধে গড়ে উঠেছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো বিহারের যে সকল অঞ্চলে অহিংস অসহযোগ আন্দোলন গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম হলো বিহারের দারভাঙ্গা, মুজফ্ফরপুর, ভাগলপুর, পূর্ণিয়া। দারভাঙ্গা এই সকল জেলাগুলোতে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সবথেকে জোরদার হয়ে ওঠে। একটা হলো দারভাঙ্গা, মুজফ্ফরপুর, পূর্ণিয়া এছাড়াও ছিল মুঙ্গের, পূর্ণিয়া এবং মুঙ্গের
মুঙ্গের এই অঞ্চলে বা এই জেলাগুলোতে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন জোরদার হয়ে ওঠে। এখানে দেখতে পাওয়া যায় যে দারভাঙ্গার মহারাজ, দারভাঙ্গার যিনি জমিদার ছিলেন, দারভাঙ্গার জমিদার, তিনি তার খাস জমিতে, তার যে খাস জমি অর্থাৎ যে নিজস্ব জমি, সেই খাস জমিতে গোচারণ এবং অরণ্যের উপরে তিনি নিয়ন্ত্রণ অধিকার করলে, অর্থাৎ গরু চরানো বন্ধ করে দিলে এবং জঙ্গল থেকে কাঠ সংগ্রহ বন্ধ করে দিলে, সেখানকার মানুষেরা তারা আন্দোলনের পথে এগিয়ে যায় এবং তারা আন্দোলনকে সফল করে তোলে। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিহারের দুটি মহকুমা বড় ভূমিকা পালন করেছিল। তার মধ্যে একটা হলো মধুবনী মহকুমা, মধুবনী, আর একটা হলো সীতামারি। মধুবনী এবং সীতামারি মহকুমাতে সবথেকে ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল এবং এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন স্বামী বিদ্যানন্দ। তাহলে আমরা কি দেখলাম যে বিহার, এর আগে যেটা দেখলাম সেটা হলো রাজস্থান। রাজস্থানের কোন কোন জায়গায় অহিংস অসহযোগ আন্দোলন পর্বে আন্দোলন বড় ভূমিকা নিয়েছিল, তার মধ্যে আমরা দেখলাম যে মেবারের বিজলিয়া অঞ্চল, বিজয় সিং পথিক, মানিকলাল বর্মা, এছাড়াও সেখানে ছিল ভিল উপজাতিদের তেজওয়াত, এবং আমরা দেখলাম যে সেখানের আলোয়ার অঞ্চল, সেখানেও বড় ভূমিকা নিয়েছিল অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। ঠিক তেমনই বিহারের যে সকল অঞ্চলে বা যে সকল জেলায় অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল, সেই সকল জেলাগুলির মধ্যে ছিল দারভাঙ্গা, মুজফ্ফরপুর, পূর্ণিয়া, মুঙ্গের। এবং আমরা দেখতে পাই যে দারভাঙ্গার জমিদার তার খাস জমিতে গোচারণ এবং অরণ্যের উপর নিয়ন্ত্রণ অধিকার করলে সেখানকার কৃষকেরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং তারা আন্দোলনের পথে এগিয়ে যায়। এছাড়া যে দুটি মহকুমাতে সবথেকে বড় কৃষক আন্দোলন সংগঠিত হয়েছিল তার মধ্যে অন্য হলো মধুবনী মহকুমা এবং সীতামারি মহকুমা, এবং এই দুই মহকুমায় নেতৃত্ব দিয়েছিলেন স্বামী বিদ্যানন্দ। তো এই ছিল বিহারের ঘটনা। এরপরে আমরা আসবো বাংলাতে। বাংলাতে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কারা বড় ভূমিকা নিয়েছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে আমরা কী কী দেখলাম, রাজস্থান দেখলাম, বিহার দেখলাম, এরপরে আসবো বাংলা। বাংলাতেও এই সময় রাজস্থান এবং বিহারের মতো কৃষক আন্দোলন এক বড় আকার ধারণ করে এবং এর বাংলার মধ্যে ছিল কাথি এবং তমলুক মহকুমা। কাথি ও তমলুক মহকুমা যেখানে নেতৃত্ব দিয়েছিলেন বীরেন্দ্রনাথ শাসমল। এই নামগুলো খাতায় উল্লেখ করে নেবে। বীরেন্দ্রনাথ শাসমল তিনি দিয়েছিলেন কাথি এবং তমলুক মহকুমাতে। এই তমলুক এখনও পর্যন্ত খুব বিখ্যাত একটা জায়গা মেদিনীপুরের। সেই কাথি এবং তমলুক মহকুমাতে নেতৃত্ব দিয়েছিলেন বীরেন্দ্রনাথ শাসমল, এবং দিয়েছিলেন বীরভূমে দিয়েছিলেন বিখ্যাত ইংরেজির অধ্যাপক, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ইংরেজির অধ্যাপক জিতেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, তিনি দিয়েছিলেন বীরভূমে নেতৃত্ব দিয়েছিলেন বীরভূমে, এবং রাজশাহীতে নেতৃত্ব দিয়েছিলেন সোমেশ্বর প্রসাদ চৌধুরী
সোমেশ্বর প্রসাদ চৌধুরী, সোমেশ্বর প্রসাদ চৌধুরী নেতৃত্ব দিয়েছিলেন রাজশাহীতে। ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে নেতৃত্ব দিয়েছিলেন শৈলজানন্দ সেন, শৈলজানন্দ সেন ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে নেতৃত্ব দিয়েছিলেন শৈলজানন্দ সেন, শৈলজানন্দ সেন নেতৃত্ব দিয়েছিলেন ঝাড়গ্রামেতে। এছাড়াও সরাই থানা গড়ে উঠেছিল নীলফ্রমারতে বা নীলফ্রমারি, নীলফ্রমারি, নীলফ্রমারি হলো একটা জায়গার নাম যেখানে স্বরাজ থানা গড়ে উঠেছিল। স্বরাজ থানা, স্বরাজ থানা গড়ে উঠেছিল। আমি আরেকবার বলে দিই ঘটনাগুলো কীভাবে ঘটেছিল। যে অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে বা পরবর্তী সময়ে 1922 খ্রিস্টাব্দে চৌরি চৌরা ঘটনার পর অহিংস অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেওয়া হয়, কিন্তু তার সাথে সাথে কৃষক আন্দোলন কিন্তু বন্ধ হয়ে যায়নি। কৃষক আন্দোলন কিন্তু সমান তালে এগিয়ে চলে, অর্থাৎ কৃষক আন্দোলনের ধারা কিন্তু বন্ধ হয়নি, জমিদারদের শোষণও কমেনি এবং জোরদারদের যে জোরজুলুম তাও কিন্তু কোনো অংশে কমে যায়। এছাড়াও ছিল সামন্ততান্ত্রিক যে অত্যাচার, এই সকল অত্যাচারের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কৃষক সম্প্রদায়ের মানুষেরা তারা আন্দোলনের পথে এগিয়ে যায়। যে জন্য আমরা দেখতে পেলাম যে রাজস্থানের মারওয়াড় মেবার অঞ্চলে কৃষক বিদ্রোহ হয়েছিল, এছাড়াও হয়েছিল বিহারের পূর্ণিয়া মুঙ্গের দ্বারভাঙ্গা অঞ্চলে কৃষক বিদ্রোহ হয়েছিল। ঠিক তেমনই বাংলাতেও বিভিন্ন অঞ্চলে এই সময় কৃষক বিদ্রোহ সংগঠিত হয় এবং সেখানে কাথি এবং তমলুক মহকুমায় নেতৃত্ব দিয়েছিলেন বীরেন্দ্রনাথ শাসমল মহাশয়, বীরভূমে নেতৃত্ব দিয়েছিলেন জিতেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায় যিনি ছিলেন একজন ইংরেজ অধ্যাপক, এছাড়াও রাজশাহীতে নেতৃত্ব দিয়েছিলেন সোমেশ্বর প্রসাদ চৌধুরী, ঝাড়গ্রামে নেতৃত্ব দিয়েছিলেন শৈলজানন্দ সেন। এছাড়া নীলফ্রমারি একটা স্থানের নাম, নীলফ্রমারি, এখানে স্বরাজ থানা গড়ে উঠেছিল, অর্থাৎ নিজেদের পরিচালিত যে থানা স্বরাজ থানা, সেই স্বরাজ থানা গড়ে উঠেছিল নীলফ্রমারিতে। এই ছিল বাংলায় অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। এরপরে আমরা দেখব উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের কোথায় কোথায় কীভাবে এই আন্দোলন গড়ে উঠেছিল অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলন। এই এই অধ্যায়টা অন্যান্য অধ্যায়ের থেকে একটু জটিল, কারণ এখানে আমরা অনেক নাম পেয়ে থাকি, কিন্তু একটু ভালোভাবে বুঝে নিলেই আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তাহলে এরপরে আমরা দেখব যে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশেও কিন্তু অন্যান্য এলাকার মতো সেখানেও সামন্ততান্ত্রিক শোষণ ছিল, জমিদারদের হত্যা ছিল, তাছাড়াও জোরদারদের হত্যা ছিল, এছাড়াও ছিল মোটর আনা, বাইক আনা, বিভিন্ন ধরনের কর, অর্থাৎ জমিদাররা মোটর গাড়িতে চাপতো চার জন্য কর দিতে হতো, হাতিও আনা ছিল, হাতিতে চাপলে তার জন্য কর দিতে হতো, এছাড়াও জমিদার পরিবারের কোনো সন্তানের জন্ম হলে, কারোর মৃত্যু হলে, কারোর কোনো অনুষ্ঠান হলে তার জন্য কৃষকদের উপরে কর আরোপ করা হতো। তো যে কারণে দেখা যায় যে অন্যান্য এলাকার মতো উত্তরপ্রদেশের কৃষকেরা তারাও চুপচাপ বসে থাকেনি, তারাও জমিদার জোরদারদের বিরুদ্ধে আন্দোলন করেছিল এবং যে আন্দোলন ছিল অহিংস অসহযোগ আন্দোলন পর্বের আন্দোলন। তবে এই উত্তরপ্রদেশের আন্দোলনের সাথে, উত্তরপ্রদেশের আন্দোলন আন্দোলনগুলোর সাথে অন্যান্য রাজ্যের আন্দোলনগুলোর মধ্যে একটু তফাত ছিল। কীরকম তফাত ছিল না, উত্তরপ্রদেশে যে আন্দোলনগুলো গড়ে উঠেছিল সেগুলো ছিল পুরোপুরি স্থানীয়, অর্থাৎ সেখানে কংগ্রেস নেতৃবৃন্দ গিয়েছিল অনেক পরে, আন্দোলনকারীরা প্রাথমিক পর্বে নিজেরাই তারা আন্দোলনে অংশগ্রহণ করে। আমরা এর আগের আন্দোলনগুলো কি দেখেছিলাম যে সেখানে কংগ্রেস নেতৃবৃন্দ প্রথম থেকে সহযোগিতা করেছিল, কিন্তু উত্তরপ্রদেশের ক্ষেত্রে তেমনটা ঘটেনি। আর উত্তরপ্রদেশের যে যে জায়গাতে আন্দোলন সবথেকে ব্যাপক আকার ধারণ করেছিল তার মধ্যে অন্যতম দুটি জেলা হলো, একটা হলো প্রতাপগড় এবং অন্যটা হলো রায়বেরেলি। যে জেলাগুলোতে হয়েছিল একটা হলো প্রতাপগড়, প্রতাপগড় এবং রায়বেরেলি, রায়বেরেলি
এই দুটি জেলাতে কৃষক আন্দোলন সব থেকে বড় ভূমিকা নিয়েছিল এবং এই এলাকাতে নেতৃত্ব দিয়েছিলেন বাবা রামচন্দ্র। বাবা রামচন্দ্র এই নামটা তোমরা শুনে থাকবে। বাবা রামচন্দ্র এখানে নেতৃত্ব দিয়েছিলেন এবং বাবা রামচন্দ্রকে সহযোগিতা করতে এগিয়ে এসেছিলেন বা বাবা রামচন্দ্রের সাথে সাক্ষাৎ করার জন্য এগিয়ে এসেছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু তিনি ছিলেন একজন কংগ্রেসের অন্যতম নেতা এবং বাবা রামচন্দ্র দুজনে একত্রিত হয়ে এখানে একটা গুরুত্বপূর্ণ সংগঠন তারা গড়ে তুলে 1920 খ্রিস্টাব্দে, যার নাম হলো অযোধ্যা কিষাণ সভা। দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন এক্সাম পয়েন্ট অফ ভিউ, পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে অযোধ্যা কিষাণ সভা কবে গড়ে উঠেছিল, 1920 খ্রিস্টাব্দে গড়ে উঠেছিল, কাদের নেতৃত্বে গড়ে উঠেছিল। তাহলে উত্তর হবে বাবা রামচন্দ্র এবং জওহরলাল নেহেরুর নেতৃত্বে। কোন সময়কালে গড়ে উঠেছিল? অহিংস অসহযোগ আন্দোলন পর্বে গড়ে উঠেছিল। এরপরে আমরা দেখতে পাই কি না, এছাড়াও 1922 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশে একটা আন্দোলন গড়ে ওঠে যার নাম হলো একতা আন্দোলন। যেটা হয়েছিল এটা হয়েছিল উত্তরপ্রদেশে। তাহলে উত্তরপ্রদেশের প্রতাপগড় এবং রায়বেরেলি জেলাতে, যেখানে নেতৃত্ব দিয়েছিল বাবা রামচন্দ্র, যার পরিপ্রেক্ষিতে গড়ে ওঠে অযোধ্যা কিষাণ সভা। এরপরে আমরা দেখব 1922 খ্রিস্টাব্দের উত্তরপ্রদেশে গড়ে উঠেছিল কোন কোন জায়গায়। না হরদো বরাবাঁকি, এছাড়াও ছিল আমাদের সীতাপুর প্রভৃতি অঞ্চলে এই আন্দোলন গড়ে উঠেছিল এবং এর নাম ছিল একতা আন্দোলন। একতা আন্দোলন কি জন্যে নামকরণ হয়েছিল? না, এই আন্দোলনকারীরা অর্থাৎ হরদো বরাবাঁকি সীতাপুর এই অঞ্চলের আন্দোলনকারীরা, তারা বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা একসাথে থাকার প্রতিজ্ঞাবদ্ধ করেছিল। অর্থাৎ তারা কোনো অবস্থাতেই একে অপরকে ছেড়ে যাবে না, নির্দিষ্ট খাজনা ছাড়া তারা অতিরিক্ত খাজনা প্রদান করবে না, খাজনা প্রদান করবে তারা নগদ অর্থে এবং প্রতি খাজনার তারা রসিদ সংগ্রহ করবে। এই রকম বেশ কিছু তারা নিয়ম নীতি তারা গ্রহণ করেছিল এবং নিজেরা একসাথে থাকার পরিকল্পনা গ্রহণ করেছিল, যে কারণে এই আন্দোলন একা আন্দোলন বা একতা আন্দোলন নামে পরিচিত। এবং আমরা দেখতে পাই যে এই আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। নিচু কাস্টের একজন মহিলা ছিলেন মাদারি পাশি এবং এই মাদারি পাশি ছিলেন একতা আন্দোলনের নেতা। তাহলে উত্তরপ্রদেশে আমরা দুটো আন্দোলন পেলাম, একটা হলো প্রতাপগড় এবং রায়বেরেলি জেলায় যার নেতৃত্ব দিয়েছিলেন বাবা রামচন্দ্র, এবং মাদারি পাশি যিনি নাম নেতৃত্ব দিয়েছিলেন একা বা একতা আন্দোলনে যার সময়কাল ছিল 1922। এরপর আমরা আলোচনা করব উত্তরপ্রদেশের আরও দু একটি আন্দোলন। এই দুটো আন্দোলনই কিন্তু পরীক্ষার দৃষ্টিভঙ্গিতে খুবই গুরুত্বপূর্ণ, যে একতা আন্দোলন কবে হয়েছিল এবং একতা আন্দোলনের সাথে সাথে যে বাবা রামচন্দ্রের নাম কোথায় যুক্ত এবং অযোধ্যা কিষাণ সভা কবে গড়ে উঠেছিল। এরপরে উত্তরপ্রদেশ বাদ দিয়ে যদি আমরা দক্ষিণ ভারত যাই, অর্থাৎ আমাদের বিন্ধ্য পর্বত পেরিয়ে যদি আমরা দক্ষিণ ভারতে প্রবেশ করি, তাহলে সেখানেও আমরা দেখতে পাই যে অহিংস অসহযোগ আন্দোলনের যে ধারা তা সেখানেও প্রভাব বিস্তার করেছিল। দক্ষিণ ভারত এখানে বেশি নাম মনে রাখার প্রয়োজন নেই, দু একটা সংঘের নাম আমাদের মনে রাখতে হবে। তার মধ্যে একটা হলো গিয়ে আমাদের যেটা গড়ে উঠেছিল রায়ত সমিতি গড়ে উঠেছিল দক্ষিণ ভারতে, সরি রায়ত সমিতি রায়ত সমিতি দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল এবং এটি গড়ে উঠেছিল 1923 খ্রিস্টাব্দে
1923 খ্রিস্টাব্দে রায়ত সমিতি গড়ে উঠেছিল এবং যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন এন জি রঙ্গ। রায়ত সমিতি গড়েছিল 1923 খ্রিস্টাব্দে অযোধ্যার গুন্টুরে, সরি অন্ধ্রপ্রদেশের গুন্টুর, অন্ধ্রপ্রদেশের গুন্টুর বলে এক জেলা রয়েছে গুন্টুর, এই গুন্টুরে রায়ত সমিতি গড়ে তুলেছিলেন এন জি রঙ্গ 1923 খ্রিস্টাব্দে। ঠিক আছে, এটি ছিল অহিংস অসহযোগ আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের মধ্যে অন্যতম। আরেকটা হলো আমাদের যেটা হলো 1921 খ্রিস্টাব্দের মোপলা বিদ্রোহ, এটা আমরা এর আগে প্রতিরোধ এবং আন্দোলন অধ্যায়ে পড়ে এসেছিলাম মোপলা বিদ্রোহ। এবং এই মোপলা বিদ্রোহের মধ্যে আমরা দেখেছিলাম যে মোপলা বিদ্রোহের মধ্যে হিন্দু মুসলিম 1921 খ্রিস্টাব্দের মোপলা বিদ্রোহ 1921 মোবলা বিদ্রোহ, এটাও ছিল দক্ষিণ ভারতের একটা বিদ্রোহ। এবং এই বিদ্রোহের বৈশিষ্ট্য কী ছিল না, এই বিদ্রোহ কৃষক আন্দোলন হিসাবে গড়ে উঠেছিল কিন্তু তার সাথে সাথে এখানে খিলাফত আন্দোলন যুক্ত হয়েছিল। খিলাফত আন্দোলন যেটা আমরা ওই খলিফার সম্মান পুনরুদ্ধারে অহিংস অসহযোগ আন্দোলনের একটা কর্মসূচি ছিল, খলিফাকে তার হিত সম্মান পুনরুদ্ধার করা, সেই খিলাফত আন্দোলনের সাথে মোবলাবাসীরা নিজেদেরকে যুক্ত করেছিল। এবং এখানে একটা বড় বেদনাদায়ক ঘটনা ঘটেছিল, তা কি না, এখানে প্রায় 600 জন হিন্দুকে হত্যা করা হয়েছিল, হিন্দু মুসলিম দাঙ্গা হয় এবং 600 জন হিন্দুকে হত্যা করা হয় এবং প্রায় 2500 জন হিন্দু ধর্মান্তরিত হয়, অর্থাৎ তারা মুসলিম ধর্ম গ্রহণ করেছিল। তো এই সব কিছুই ঘটেছিল মোপলা বিদ্রোহ এবং সেটি ছিল দক্ষিণ ভারতে। আর একটা বিদ্রোহ আমরা পড়ে এসেছিলাম, তবু আরেকবার আমরা নামটা আলোচনা করছি, সেটা হলো রুম্পা বিদ্রোহ বা রম্পা বিদ্রোহ। রুম্পা যেটা গোদাবরীর তীরে গড়ে উঠেছিল এবং যার নেতৃত্ব দিয়েছিলেন আল্লুরি সীতারাম রাজু। এগুলো এমসিকিউ টাইপের প্রশ্নের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আল্লুরি সীতারাম রাজু 1922 খ্রিস্টাব্দে গোদাবরীর তীরবর্তী অঞ্চলে রুম্পা বিদ্রোহ। এগুলো ছিল দক্ষিণ ভারতের গড়ে ওঠা অহিংস অসহযোগ আন্দোলন পর্বের কৃষক আন্দোলন। তাহলে দক্ষিণ ভারতের মধ্যে আমরা কী কী দেখলাম, দক্ষিণ ভারতের মধ্যে দেখলাম আমরা রায়ত সমিতি এন জি রঙ্গ গড়ে তুলেছিলেন 1923 খ্রিস্টাব্দে। এছাড়াও আমরা দেখেছিলাম কি না, দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল আমাদের রায়ত সমিতি, আল্লুরি সীতারাম রাজুর রুম্পা বিদ্রোহ, মোপলা বিদ্রোহ, এগুলো ছিল দক্ষিণ ভারতের আন্দোলন। তো এই অংশে আমরা আলোচনা করলাম অহিংস অসহযোগ আন্দোলন পর্বের কৃষক আন্দোলন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ভারত ছাড়ো আন্দোলন পর্বে কৃষক আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন, দুটো আন্দোলনই আমরা একসাথে আলোচনা করব। এবং তার সাথে আমরা আলোচনা করব বারদৌলি সত্যাগ্রহ, গুজরাটের বারদৌলি তালুকে যেটা সত্যাগ্রহ ঘটেছিল, যেটা আমাদের 4 নম্বর কিংবা 8 নম্বরের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, সেই নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।